সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি চলে এসেছি দারুণ একটা ভিডিও নিয়ে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ আমি চলে এসেছি চন্দননগর স্ট্যান্ডে। চন্দননগর স্ট্যান্ডের নাম কম বেশি অনেকেই শুনে থাকবেন, কারণ এই জায়গাটা হুগলির মানুষদের কাছে খুবই পছন্দের একটা জায়গা, যেখানে রোজ প্রচুর মানুষের ভিড় হয় এই গঙ্গার পাড়ে বসে আড্ডা দেওয়ার জন্যে। এই 2 বছর হলো এখানে একটা নতুন আকর্ষণীয় জিনিস তৈরি হয়েছে রাজ্য সরকারের দ্বারা, সেটা হচ্ছে ফ্লোটিং রেস্টুরেন্ট। হ্যাঁ, মানে গঙ্গার বুকে ভাসমান রেস্টুরেন্ট, যেটার এক্সপিরিয়েন্স করতে আজকে আমিও চলে এলাম ফাইনালি। এখানে খাবার খাওয়ার জন্যে সাধারণত দুটো সেকশন আলাদা আলাদা করা আছে। একটা হচ্ছে এসি সেকশন আর একটা হচ্ছে নন এসি। দুটো জায়গা থেকেই আপনারা সুন্দরভাবে গঙ্গাটাকে পুরোপুরি দেখতে পাবেন। যেমন এখানে এসি সেকশন থেকে পুরোপুরি গঙ্গার ভিউটা সুন্দর আসছে, আর নন এসি সেকশন থেকে তো পুরোটাই ওপেন জায়গা, তাই জন্য গঙ্গার ভিউটা খুবই ভালো আসে। দু জায়গা থেকেই সুন্দরভাবে খাবার খেতে খেতে গঙ্গাটাকে উপভোগ করতে পারবেন এবং এই ফ্লোটিং রেস্টুরেন্টে বসে খাওয়ার মজাটা নিতে পারবেন। ফ্লোটিং রেস্টুরেন্টের নাম হচ্ছে জলশ্রী, আর এই জলশ্রী প্রায় সারাদিনই ওপেন থাকে। আপনারা লাঞ্চের জন্যেও আসতে পারবেন, প্লাস ডিনারের জন্যও আসতে পারবেন। তবে রাতে এই জায়গাটার সৌন্দর্যটা একটা আলাদা জায়গাতেই পৌঁছে যায়। চারিদিকে এত আলো, স্ট্যান্ডের আলো, প্লাস এই বোর্ডটা এত সুন্দরভাবে আলো দিয়ে সাজানো, তার সাথে আছে গঙ্গার ওই পারের আলো, তো সব নিয়ে জায়গাটা একদমই মন্ত্রমুগ্ধ হয়ে ওঠে। তার সাথে এখানের খাবার দাবারগুলো খুব ভালো। মেনলি এখানকার স্টার্টার আইটেমগুলো আমার তো জাস্ট ফাটাফাটি লেগেছে। তবে হ্যাঁ, এখানে প্রাইসটা তুলনামূলক একটু বেশি আমার লাগলো। তবে এত সুন্দর জায়গায় বসে যে ডিনার করার সুযোগ পাচ্ছি, তার জন্য সেটুখানি অ্যাডজাস্টমেন্ট করাই যায়। আপনারা অবশ্যই এখানে একবার অন্তত আসুন, এসে এই ফ্লোটিং বোটে বসে ডিনার করার সুন্দর অভিজ্ঞতাটা একবার হলেও নিয়ে যান। There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. Damn, what a hell of a view. I feel good, you look great, I like you, I can't wait. A first time, a first date, you're so fine, I'm so late. You sip wine, I drink straight, don't waste time to my place. I feel my heart erase, so catch me if I fall. আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর একটা লাইক অবশ্যই করে যাবেন। থ্যাংক ইউ। I'm falling fast, sitting here praying that this night's gonna last.